আসসালামু আলাইকুম। আমি ফয়সাল আহমেদ ফয়সাল বার্ড হাউস থেকে। বাজিগার পাখি পালনের সহজ পদ্ধতি, অবাক করা মূল্যবান তথ্য, সেই সম্পর্কে আজকে আমরা জানব। তো আসুন পুরো ভিডিওটি দেখা যাক। বাজিগার পাখি প্রধানত অস্ট্রেলিয়ার পূর্ব, দক্ষিণ, পশ্চিম উপকূল অঞ্চলের বনাঞ্চলের পাখি। তাছাড়া আশেপাশে কয়েকটি দেশে এই পাখি দেখতে পাওয়া যায়। বনে বাস করে এমন বাজিগার পাখি লম্বায় প্রায় 6.5 থেকে 7 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। তবে খাঁচায় পালা পাখি লম্বায় 7 থেকে 8 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। বন্য পাখির ওজন 25 থেকে 35 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। খাঁচায় পালা পাখির ওজন 35 থেকে 40 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। বাজিগার পাখি প্রাকৃতিকভাবে হলুদ ও সবুজ রঙের হয়ে থাকে। এদেরকে ব্রিডিং করিয়ে সাদা, আকাশি, হলুদ, সবুজ ইত্যাদি রঙের পাখি তৈরি করা হয়েছে। এই পাখির উপর গবেষণা চালিয়ে অস্ট্রেলিয়ার অধিবাসীগণ প্রতিপালন শুরু করে সফলতা অর্জন করেছে। এই পাখি ঘন ঘন ব্রিডিং করতে পারে। একবার যদি ডিম বাচ্চা দেওয়া শুরু করে তাহলে আর থামেই না। টিয়া পাখির মতো এদের অনেক নাম রয়েছে, যেমন অ্যালবিনো, লুটিনো, ডেনিস পাইক, আপার লাইন বাজিগার পাখি। অ্যালবিনো পাখি সাদা রঙের এবং লাল চোখ বিশিষ্ট হয়ে থাকে এবং লুটিনো পাখি হলুদ রঙের লাল চোখ বিশিষ্ট হয়ে থাকে। বাজিগার পাখি পৃথিবীর অন্যতম জনপ্রিয় একটি পোষা পাখি। 4 মাস বয়স হলে এদের নাকের উপর রং দেখে ছেলে মেয়ে নির্ধারণ করা হয়। ছেলে পাখির নাকের রং নীল এবং মেয়ে পাখির নাকের রং সাদা বাদামি রঙের হয়ে থাকে। 5 মাস বয়স হলে এরা ডিম বাচ্চা করতে পারে, কিন্তু 8 থেকে 10 মাস বয়স হলে এরা 12 ডিম বাচ্চা করতে পারে। প্রথমবার 3 থেকে 5টি করে ডিম দিয়ে থাকে। বয়স বাড়ার সাথে সাথে এদের ডিমের সংখ্যাও বাড়তে থাকে। তখন 6 থেকে 10টি করে ডিম দিয়ে থাকে। বাজিগার পাখি 3 থেকে 5টি করে বাচ্চা বড় করতে পারে। বাজিগার পাখি দুইভাবে লালন পালন করা যায়। 1 কলোনি করে, 2 নম্বর খাঁচা। কলোনিতে একসাথে অনেকগুলি বাজিগার পাখি লালন পালন করা হয় এবং খাঁচায় 1 জোড়া করে বাজিগার পাখি লালন পালন করা হয়। বাজিগার পাখির যখন ডিম পাড়ার সময় হবে তখন পাখিকে একটি হাঁড়ি অথবা কাঠের বাক্স দিতে হবে। বাজিগার পাখি খাবার হিসাবে আমরা বিভিন্ন ছোট দানাদার খাবার দিয়ে থাকি, যেমন ধান, চীনা, কাউন, লাল মিলেট, কালো মিলেট, সাদা মিলেট, সূর্যমুখী ফুলের দানা ইত্যাদি খাবার বাজিগার পাখিকে দেওয়া হয়। বাজিগার পাখি সবুজ শাকসবজিও খেয়ে থাকে, যেমন কলমি শাক, পালং শাক, গাজর ইত্যাদি। বাজিগার পাখির বাচ্চা হলে এদেরকে সব ফুটো দিতে হয়, যেমন ডিম, আলু, পাট এইসব খাবার একসাথে মিশিয়ে সব ফুড তৈরি করে পাখিকে দিতে হয়। ডিম পাড়ার সময় ক্যাটল ফিশ বন, মিনারেল বক, গিট এমনকি মেডিসিনও দিতে হয়। বাংলাদেশের হাটগুলোতে অ্যালবিনো ও লুটিনো বাজিগার পাখির দাম একটু বেশি, যেমন 1000 থেকে 1200 টাকার মধ্যে পাওয়া যায়, এবং নর্মাল বাজিগার পাখি 600 থেকে 500 টাকার মধ্যে পাওয়া যায়, এবং বাচ্চা বাজিগার পাখি 400 থেকে 300 টাকার মধ্যে পাওয়া যায়। ইংলিশ বাজিগার পাখির দাম একটু বেশি, যেমন এক জোড়া বাজিগার পাখির দাম পড়বে 4000 থেকে 7000 টাকার মধ্যে। বন জঙ্গলের বাজিগার পাখি 4 থেকে 6 বছর পর্যন্ত বাঁচতে পারে এবং খাঁচায় বাজিগার পাখি 10 থেকে 12 বছর পর্যন্ত বাঁচতে পারে। প্রথমে এদেরকে শখ হিসাবে লালন পালন করা হয়েছে, বর্তমানে এদেরকে বাণিজ্যিকভাবে লালন পালন করা হচ্ছে। বাংলাদেশে পাখির চাহিদা রয়েছে, তাই এখন অনেকেই এই পাখি বাণিজ্যিকভাবে লালন পালন করছে। বাজিগার পাখি ডিম থেকে বাচ্চা বের হতে সময় লাগে প্রায় 18 দিন এবং সবকটি ডিম থেকে বাচ্চা ফুটে বের হতে সময় লাগে প্রায় 25 দিন। বাচ্চা 30 থেকে 35 দিন হলে নিজে খাবার খেতে পারে এবং উড়তে পারে। বাজিগার পাখি 8 মাস হলে ফুল অ্যাডাল্ট হয়, কিন্তু দেখা যায় যে 5 মাস বয়স হলেই এরা ডিম বাচ্চা করতে পারে। যদি আমরা 5 মাস বয়সে পাখি দিয়ে ডিম বাচ্চা করতে চাই তাহলে দেখা যাবে যে পাখি মারা যাবে, এবং এদের বয়স কম হওয়ায় এদের ডিম থেকে একটি বাচ্চাও বের হবে না। তাই আমরা 8 মাস বয়স হয়ে বাজিগার পাখিকে জোড়া দিব। এতে করে দেখা যাবে বাজিগার পাখি 12 করে ডিম বাচ্চা করতে পারবে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। নিয়মিত ভিডিও দেখতে ফয়সাল বার্ড হাউস এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দিন। ধন্যবাদ।